সুন্দরভাবে সাক করে নিয়ে যাবে। ও মাই গড, একদম দেখেন ক্লিয়ার। সামনের দিকে দেখেন, আরে ভাঙা যাবে না ভাই? এটা কিন্তু আনব্রেকেবল, ঠিক আছে? এটা আপনার ভাঙা ফাটার কোনো চান্স নাই। ইন্ডাস্ট্রির কাজেও আপনি এটা ব্যবহার করতে পারবেন, প্লাস আপনার স্কুল, মাদ্রাসা, কলেজ, ঠিক আছে, হাসপাতালও। এটা ওয়াট হবে আপনার 2100 ওয়াট, লিটার হবে 23 লিটার। এটা 100% কপার মোটর। আর স্যামসাং হচ্ছে আপনার 20 লিটার, এটার ওয়াট হবে আপনার 2000। ছোটখাটো মনে করেন ওই কার পরিষ্কার করতে চান কিংবা আপনার ল্যাপটপ, ঠিক আছে, এগুলা যদি ছোটখাটো কাজ করার জন্য পৌঁছে যাওয়ার মতো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, শীতকালে কিন্তু একটু ধুলোবালু বেশি হয়, আর বেশ করে শীতকালে কিন্তু মানে নুয়ে নুয়ে কাজ করা, আবার এত শীতের ভিতরে কাজ করা, এগুলো আসলে সবার ক্ষেত্রে পসিবল হয় না। একটু শান্তিতে কাজ করবেন, ঘরদোর মুছবেন, এই জন্য কিন্তু আজকে আমরা ভ্যাকিউম ক্লিনার দেখাবো, পরিষ্কার রাখার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তো আজকে আমরা সরাসরি চলে আসছি নিউ ক্রোকারিস কর্নারে। সবাই এটা চিনে থাকবেন হচ্ছে নিউ সুপার মার্কেটের গলি নম্বর 19, দোকান নম্বর 423, 424। লিটন ভাই আছে আমাদের সাথে। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন? এই তো ভাই। ভাই আজকে আমি তো সব মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট দেখতেছি সামনে না? জি, আমরা মূলত ব্র্যান্ড নিয়ে কাজ করার চেষ্টা করি এবং ভিউয়ারদের উপলক্ষে আমি কিছু ব্র্যান্ড নিয়ে আসছি, ঠিক আছে? ভ্যাকুয়াম ক্লিনার, ওকে, যেটা বাসা বাড়িতে মানে প্রত্যেকটা ফ্যামিলিতে প্রয়োজন। আমি যেটা মনে করি পরিষ্কার রাখার জন্য সোফা, কার্পেট, ঠিক আছে, ফ্লোর, এবং এটা আমাদের সিলিং এ যে ময়লাগুলো জমাট বাঁধা থাকে, জাল বাঁধা থাকে, সেগুলো আপনি ক্লিন পরিষ্কার করতে পারবেন। এছাড়াও ভাই সামনে আইতেছিল শীতকাল, হ্যাঁ, ধুলাবালিরই কাল মানে। ওকে, তো ভাই কোনটা কোনটা আছে আপনার কাছে? আমার কাছে আপনার হিটাচি আছে, স্যামসাং আছে এবং সানফোর্ড আছে। সানফোর্ড। আর আরেকটা নিয়ে আসছি, যারা ছোটখাটো মনে করেন ওই কার পরিষ্কার করতে চান কিংবা আপনার ল্যাপটপ, ঠিক আছে, এগুলা যদি ছোটখাটো মতো এভরিথিং সব কাজই করতে পারবেন। আচ্ছা আচ্ছা। আর আরেকটা কথা আমি বলে দেই বাসা ভাই, ঠিক আছে, এইগুলা প্রোডাক্ট আপনি ইন্ডাস্ট্রির কাজেও আপনি এটা ব্যবহার করতে পারবেন, প্লাস আপনার স্কুল, মাদ্রাসা, কলেজ, ঠিক আছে, হাসপাতালও, এগুলো মসজিদে, ঠিক আছে, আপনি অনায়াসে মানে একটা ফ্লোরের কাজ, ঠিক আছে, নিমেষে 2-3 ঘন্টার কাজ 5 মিনিটে আপনি সেরে ফেলতে পারবেন। ওকে, মানে ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য, হেভি ইউজের জন্য কিন্তু আপনার প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। ভাই কোনটা কত লিটার, কোনটা কি ওয়ারেন্টি গ্যারান্টি বলেন? হিটাচি হচ্ছে 25 লিটার, ঠিক আছে, এটা ওয়াট হবে 2200 ওয়াট। ওকে। আর স্যামসাং হচ্ছে আপনার 20 লিটার, এটার ওয়াট হবে আপনার 2000। আর সানফোর্ডের এটা হবে আপনার, এই যে এটা আমি দেখা দেই, ওকে, এটা ওয়াট হবে আপনার 2100 ওয়াট, লিটার হবে 23 লিটার। এটা 100% কপার মোটর। সবগুলোতেই নাকি শুধু সানফোর্ডে? তিনোটাই আপনার কপার মোটর, ঠিক আছে, কিন্তু এখানে আবার বিষয় আছে, অনেকে কিন্তু এই ধরনের জিনিসগুলো আপনার ক্লিয়ার করে দেয় না। আমি যেটা আপনাদেরকে আজকে ক্লিয়ার করব, 25 লিটার আপনার হিটাচি কিংবা স্যামসাং যেটাই নেন না কেন, এটা ব্লোয়ারের কাজটা করবেন এবং ড্রাইয়ের কাজটা করবেন। আচ্ছা। আর সানফোর্ড এই একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, কোয়ালিটিফুল, এটা মেড ইন মালয়েশিয়া খোদাই করে লেখা আছে, ঠিক আছে, মেড ইন মালয়েশিয়া, কোনো রকম ঝামেলা নাই। 100% কপার কয়েল, আর হচ্ছে 3-in-1, এটার মধ্যে ওয়েট, ড্রাই, ব্লো তিনটা একসাথে কাজ করতে পারবে। ওয়েট মানে হইতেছে ভেজা, রাইট, ভেজা কাজও করা যাবে। এই দুইটা যেমন আপনি ভেজার কাজ করতে পারবেন না, মানে স্যামসাং আর হিটাচিতে আমরা ভেজার কাজটা করতে পারবেন না। একমাত্র সানফোর্ডেই আপনি ভেজার কাজটাও করতে পারবেন, ড্রাইয়ের কাজটাও করতে পারবেন, এবং ব্লোয়ার, যেটা বাতাসের সাহায্যে মাধ্যমে ধুলাবালিটা উড়া নিচে ফেলে দিবেন, আবার সাকশন হবে। তো আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে আজকে করে দেখাবো ভাইয়া। আচ্ছা, ভেজার ব্যাপারটা আমার আসলে জানা ছিল না। আচ্ছা, আমি ওটা বলতেছি, সমস্যা নাই, ঠিক আছে। আগে আমি আপনাকে ভাই একটু পানি নেওয়ার ব্যবস্থা করেন। ওকে, আমরা একটু পানিটা নিয়ে এনে দেখি, আমি কিছু ধুলাবালি রাখলাম। ওকে, ও ভাই অনেক ধুলাবালি আনছেন। আচ্ছা, এবার কি ফোম টম এগুলো আমি দেখতেছি যে এগুলা কাজ হয় কিনা। ওকে, ঠিক আছে। এখানে ময়লা জমা ফেলছে কিন্তু ভাই অনেক। আর আরেকটা জিনিস আমি আপনাকে বলে দেই, নরমালি ওগুলার চেয়ে এগুলার আপনার নজেলগুলো বেশি থাকবে। আচ্ছা, মানে অপশনটাও বেশি থাকবে। যেমন এটার মধ্যে আপনি কার্পেট, ঠিক আছে, কার্পেটে ক্রাশিং করার জন্য, কার্পেট, সোফা সুন্দরভাবে আপনি ক্লিনিং করতে পারেন, যেটা আমাদের চিপা চাপা হাত ঢুকে একদম কর্নারে, এই যে এই কর্নারে আমার হাত ঢুকবে না, কিন্তু এখান থেকে ধরবেন, সাক করে টেনে নিয়ে আসবে, একবারে ম্যাজিক, যেটাকে বলা হয় ম্যাজিকের মতো আপনি করতে পারবেন। এবং এই যে একটা অপশনটা আছে, এটার মধ্যে আপনি ড্রাইয়ের কাজটাও করতে পারেন। অনেক সময় আমাদের ফ্লোরে যেগুলো
জমাট বাঁধানো ময়লাটা থাকে সেটা কিন্তু আমাদের উঠাইতে হইলে মুভ ব্যবহার করতে হয় বা ওই মনে করেন স্টিলের ছোবা ব্যবহার করতে হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, এটা কোনো কিছুই লাগবে না, এটা এক্সট্রা ভাবে একটা মানে আমাদের মফের কাজটাও করে দিবে। মফের কাজটাও আপনি করতে পারেন, বাসা বাড়িতে বুয়ার যে কাজটা মানে ধরেন ওই যে ফ্লোর ক্লিনিং করার জন্য, ঠিক আছে, ইজি ভাবে আপনি করতে পারবেন। এটা তো শীতকালে ভালো লাগবে, কারণ শীতকালে কিন্তু মুছতে মন চায় না, ওই ফ্লোরে পানি হাতানো হ্যান ত্যান এটা দিয়ে দিলে কাজ হয়ে যায়। ঠিক আছে, আপনি নিঃসন্দেহে মানে অল্প সময় 2 মিনিটের মধ্যে আপনি কাজ করতে পারবেন। এটা হচ্ছে মানে যে ভেজার যে কাজটা, ওইটা যে কাজটা খুব সুন্দর ভাবে আপনি করে নেবেন। এবং 4টা পায়া আছে ভাইজান। আচ্ছা, মানে পোর্টেবল, এক ঘর থেকে আরেক ঘরে নিয়ে যাবেন, এক বেডরুম থেকে আরেক বেডরুমে নিয়ে সুন্দরভাবে কাজ করতে পারবেন, কোনো রকম ঝামেলা নেই। তো আমি আজকে আপনাদেরকে দেখাই দিই। এবং দুইটা মানে একটা খুব সুন্দর স্টিক আছে যেটার মধ্যে আপনি এটা দিয়ে আমি কাজ করলে কিন্তু ইজিলি ভাবে কাজ করতে পারবো না, নড়াচড়া করবে, আমার কমফোর্টেবল মনে হবে না। তো সেক্ষেত্রে আমি এই স্টিলটা লাগাই নিলে আমি হ্যান্ডেলিং করতে হবে, আপনি একটু লং রেঞ্জ থেকেও কাজ করাইতে পারবেন। এবং আমি এটা যদি আমি ছোট লাগে আমি ছোট ভাবে কাজ করতে পারবো, বড় লাগলে আবার বড় ভাবে কাজ করতে পারবো। এবং ব্যবহার বিধিটা কিভাবে কি করতে পারবেন আমাদের সাথে সুন্দরভাবে আমরা অনলাইনের মাধ্যমে দেখা দিতে পারবে এবং দোকানে এসে আপনি দেখতে পারবেন। আচ্ছা, আমরা এখন কি এই ময়লাগুলো টানতে পারবো? এই ময়লাগুলো দেখি আমি আপনাকে টানা। আরেকটা জিনিস ভাই বাদশা ভাই, অনেকে মনে করে যে ভিতরে মনে হয় ময়লা টলা রাখে কিনা, এটা আমি চেক করে ক্লিয়ার করে দেই যাতে ভিউয়ার্সরা সুন্দরভাবে বুঝতে পারে কতটুকু স্টোরেজ আছে। এটা ওইটা দেখে নেন, এই দেখেন দেখেন ভিতরে কোনো কিছু আছে আমার না, একদম ফাঁকা। আপনি ভিডিওটা দয়া করে দর্শকদের উদ্দেশ্য বলতেছি, আপনি কাটবেন না বাদশা ভাই। ওকে ওকে, আজকে ম্যাজিক দেখাবো, ঠিক আছে? ঠিক আছে, চলেন দেখি। এই যে আমি ম্যাজিক দেখে আমাদের, হ্যাঁ লক করে দিলাম। আচ্ছা ঠিক আছে, ওকে। এটা ওই পাশে লক করার অপশন আছে, হ্যাঁ লক করার অপশন চাইলে কিন্তু লক করে নিতে পারবেন। এবং এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, দুই পাশে দুইটা দিয়ে লক করে নিতে পারবেন, লক করে নিতে পারবেন। ঠিক আছে, আমরা এখন তাহলে দেখাই। লাইন দেওয়া আছে নাকি? জি, লাইনটা দেওয়া আছে। এই যে আমি পাওয়ারটা অন করলাম এখানে। ওকে, দেখেন এখানে আপনি কি যে সার্চ করে বাদশা ভাই, আপনি দেখেন। এই ভাই আমার শার্ট নিয়ে গেছে, ভয় লাগে ভাই। ভাই এটা পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল। ওকে ওকে ওকে, দেখেন বাদশা ভাই, এগুলা দূরে থেকে দেখেন। দেখছেন এগুলো কি পরিমাণে কিন্তু টিস্যুটা দেখবেন, টিস্যুটা কিভাবে সাক করে নিয়ে যায়। ও মাই গড, ঠিক আছে, এই যে ধুলাবালিগুলি যা আছে দেখেন, খালি ধরবো। এখন যদি মনে করেন যে আপনার জমাট কিছু বাধা আছে, ঠিক আছে, সেটাও আপনি সুন্দরভাবে দেখেন। বাহ, এই যে দেখেন আমি সামনে থেকে টান দিলাম, জাস্ট ভিউয়ারদের উদ্দেশ্যে ক্লিয়ার দেখা দিচ্ছি। দেখেন, ওকে, একদম দেখেন ক্লিয়ার, নাই হয়ে গেছে। দেখেন তো আছে কিনা ভাইয়া বাদশা ভাই। এই দেখেন ভিউয়ার্স, একদম ময়লা নাই এখানে, কিন্তু ক্লিয়ার। এখন আমি পানির যেই কাজটা, এখন তো ড্রাইয়ের কাজটা দেখাইলাম ভাইয়া। আচ্ছা আচ্ছা, পানির কাজটা হলে আমার নজলটা আমি চেঞ্জ করে নিলাম। ওকে বাদশা ভাই, এখানে পানি ফেলে নেবেন নিজেই প্র্যাকটিক্যাল, কারণ আপনার উপরে কিন্তু ভিউয়ার্সরা অনেকটাই মনে করেন যে বিশ্বাস করে যে কাজটা হয় কিনা, কারণ কাজটা অনেক সময় প্র্যাকটিক্যাল দেখে না, আমরাই দেখানোর জন্য ঠিক আছে। অনেকে মনে করেন যে আপনার ভিডিওটা কাটে, ঠিক আছে, কিন্তু আপনি সচরাচর, আমি একটু আনকাট রাখারই ট্রাই করব ইনশাআল্লাহ। দেখেন আপনি, এই যে দেখেন পানিটা একটু ওনাদেরকে সবাইকে দেখা দেন ভিউয়ারদের, যাতে বুঝতে সুবিধা হয়। দেখেন এই পানিটা খুব দ্রুত, মানে একটু দেখেন আছে কিনা এখানটা। এই পাশে দেখেন, এখানে কিন্তু অলরেডি পানি নাই, সামনের দিকে দেখেন। সর্বনাশ, আপনি তো হাত দিয়ে ধরে দেখেন ভিউয়ারদের, এই দেখেন হাতে কিন্তু একদমই পানি নাই। এইখানে দেখেন পানি আছে কি? এখানে কিন্তু পানি আছে। আচ্ছা বাচ্চা ভাই একটু হাত দিয়ে দেখায় দিন। এই দেখেন টোটালি কিন্তু এখানে আর পানি নাই। ওয়াও, আপনি নিমে এসে মনে করেন কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। চমৎকার চমৎকার ভাই। এখন যে ব্লোয়ারের কাজটা, হ্যাঁ, অনেক সময় দেখা যায় সিলিং এর উপরে মাকড়সা বাসা টাসা বাঁধে, ঠিক আছে, আমরা পরিষ্কার করতে হলে ঝাঁটা মাটা নিতে হয়, ঠিক আছে, মানে অনেক কষ্ট করতে হয়। সেই জিনিসটা আপনার খুব সুন্দরভাবে আপনি ক্লিনিং ভাবে করতে পারবেন। চেয়ারের উপর দাঁড়ায় রিস্ক নিয়ে কাজ করতে হয়। একটু আসেন ভিতরে স্টোরেজে, দেখি কি অবস্থা। ভিউয়ারদের দেখা দেন কিভাবে আপনার ময়লাটা পরিষ্কার হয়েছে। ও দারুন, স্টোরেজ ট্যাঙ্ক দেখেন। আরেকটা জিনিস, টিস্যুটা কিন্তু এখানে দেখেন, যে টিস্যুটা, তারপরে যে দমড়ায় মশা ছিল, ওটাও কিন্তু ভিতরে। ভাই এটা হাতে থেকে ফেলে দেই। আরে ভাঙা যাবে না ভাই,
ও মাই গড, মজার ঘটনা তো বলিই নাই ভাইয়া, এটা কিন্তু আনব্রেকেবল। আনব্রেকেবল, ঠিক আছে, এটা আপনার ভাঙা ফাটার কোনো চান্স নাই। আচ্ছা, যেগুলা ড্রাম দেখেন এগুলাতে আপনার ড্রামটা কিন্তু মানে স্টিলের হয়, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সেটা জং মরিচা ধরার অনেকে আশঙ্কা করে, কারণ আমরা যখন ড্রাইভ কাজটা করব, ব্লোয়ারের কাজটা করব, ঠিক আছে, এটা জং মরিচা পানিটা ঢুকলে আপনার নষ্ট হওয়ার যে চান্সটা। আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, মেড ইন মালয়েশিয়া দেখেন খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখা আছে। এবং যেটা বললাম আনব্রেকেবল, আপনি হাতে ফেলে দিবেন, তারপরও আপনার ভাঙা ফাটার কোনো স্কোপ নাই। আচ্ছা ভাই, কোনটার কেমন দাম, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই, এবার এটা জানার সময় চলে আসছে, দেখাই দিব। আচ্ছা ব্লোয়ারের কাজটা একটু এই যে ব্লোয়ারটা হচ্ছে যে পিছনে, এই যে এই অপশনটা খুলবেন, এখান দিয়ে এই যে ব্লোয়ারের ফাংশনটা দেখেন, এই যে দেখেন, এই যে ব্লোয়ারের কাজটা আমি আপনাকে যে এখন দেখাই দিই বাদশা ভাই। এই যে অবস্থায়, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে ময়লা সব চলে যাচ্ছে, দারুণ দারুণ ভাই। এটা দিয়ে তো কেউ চাইলে তার জামা কাপড়ও শুকাইতে পারবে, মানে এটা তো শুকাইতে পারবে, মানে বাসা বাড়িতে আপনার কোনো রকম কষ্ট ছাড়াই, এবং ইন্ডাস্ট্রিজ বলেন কিংবা আপনার অফিস আদালত, ঠিক আছে, তারপর মাদ্রাসা মসজিদ মাদ্রাসা বলেন, সবাই খুব সুন্দরভাবে মানে পারফেক্ট কাজটা আপনি করতে পারবেন, এবং অরিজিনাল মেড ইন মালয়েশিয়া, ঠিক আছে, এই প্রোডাক্টটা নিলে। আচ্ছা, আর এখন আমি আপনাকে দামটা বলে দেই এবং ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দেই। আপনি হিটাচিটা যদি নেন, ঠিক আছে, এটার দাম পড়বে আপনার 14,500 টাকা। 14,500 টাকা, এটা আপনার অরিজিনাল মনে করেন অফিসিয়াল যে প্রোডাক্টটা সেটাই, এবং আপনার গ্যারান্টি ওয়ারেন্টি 1 বছর রিপ্লেস, 5 বছর ফ্রি সার্ভিস। আচ্ছা, স্যামসাং এটাও 14,500 টাকা, ঠিক আছে, এটাও আপনি নিতে পারবেন, 1 বছর রিপ্লেসমেন্ট, 5 বছর ফ্রি সার্ভিস। আচ্ছা, এবং সানফোর্ডের যেটা আপনি নিতে চান, অরিজিনাল মেড ইন মালয়েশিয়া, ঠিক আছে, ওয়েট ড্রাই বলো তিনটা একসাথে কাজ করতে পারবেন, 3 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, ওকে, এবং 5 বছরে পাবেন ফ্রি সার্ভিস। ওদের চাইতে এইটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি 2 বছর বেশি। জি জি, আর প্রাইসটাও রাখবো সুলভ মূল্যে, কারণ এটা আমরা প্রচারের জন্য, ঠিক আছে, কোম্পানির তরফ থেকে এবং আমাদের নিউ ক্রোকারিজ কর্নারের পক্ষ থেকে, ঠিক আছে, একবারে সুলভ মূল্যে দিব, যে সবাই যাতে এটা নিয়ে ব্যবহার করতে পারে, কোনো সমস্যা নেই। এটার দামটা পড়বে মাত্র 11,500 টাকা। 11,500, এবং ওয়ানলি 15 দিনের জন্য। আপনার ভিডিওটা যেই দেখবে, ঠিক আছে, ওয়ানলি 15 দিনের জন্য মাত্র 11,500 টাকা রাখবো, একবারে সুলভ মূল্যে। আচ্ছা, আর এছাড়াও যারা ছোটখাটো কাজ করতে চান, ঠিক আছে, তাদের জন্য এটা আছে মাত্র 3500 টাকা টিভিজির, এটাও নজল খুব সুন্দর আছে। আচ্ছা, এটা পোর্টেবল, ওকে, এটা পোর্টেবল, সব জায়গায় ক্যারি করে নিতে পারবেন। জি জি, এই যে ওকে ভাই, কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে প্রোডাক্ট? হ্যাঁ, অনলাইনের মাধ্যমে নিতে পারেন, এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি আছে, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার ফ্রি আছে, যারাই নেবেন। ঠিক আছে, আরেকটা কথা বলে দেই, এখন কিন্তু অনলাইনে অনেক ধরনের প্রতারিত হচ্ছে মানুষ, এবং আমাদের ভিডিওগুলো কিন্তু হ্যাক করে তাদের নিজের নাম্বারে, এর থেকে কিন্তু সাবধান থাকবেন। অবশ্যই যেহেতু আপনি অনলাইনে ভিডিও দেখতেছেন, অনলাইনে অর্ডার করবেন, একটু ভিডিও কলিং এর মাধ্যমে পার্সন আছে কিনা, অ্যাকচুয়াল পার্সনের কাছ থেকে নিচ্ছেন কিনা, এটা একটু জাস্টিফাই করে দেন প্রোডাক্ট। প্রয়োজনে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের দোনোটা নাম্বারই। আর এছাড়া আপনারা সরাসরি চলে আসতে পারেন, ওনাদের লোকেশন হচ্ছে ঢাকার সবচেয়ে পপুলার প্লেস নিউ মার্কেট, নিউ সুপার মার্কেট, গলি নম্বর 19, দোকান নম্বর 423, 424। তো চমৎকার আইটেম দেখানোর জন্য লিটন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।